হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে মানে একদম আমি ফেড আপ হয়ে গেছি। দেখেন এই যে আমার ঘরের অবস্থা কি করে রাখছে। এগুলা কার কাজ আপনারা জানেন? এই যে এই অসভ্য ছেলেটার কাজ। আর এই যে আরেকজন হচ্ছে নবাবজাদা। এই নবাবজাদা সকাল 4টা, সরি সকাল না, বিকাল 4টা বাজে ঘুম থেকে উঠছে আজকে। উঠে চা নাস্তা খেয়ে আবার ঘুমাইছে। মানে একটা মানুষ মরার মতো কত ঘুমাইতে পারে ভাই? মানে আমি জাস্ট ফেড আপ ভাই। একজন তো ঘর তছনছ করে ফেলতেছে, আর একজন ঘুমাইতে ঘুমাইতে মরে যাচ্ছে। আর এই যে আমার হচ্ছে যত কপাল খারাপ, দশা খারাপ। এই এই উঠো, কয়টা বাজে? আমি কিন্তু আর পারতেছি না এগুলা নিতে। তুমি কি উঠবা? আমি বুঝলাম না তো। এখানে কেউ ঘুমায়? এটা ঘুমানোর জায়গা? সোফার মধ্যে কে ঘুমায় আমি বুঝলাম না। এই মাসফি, ডাকো তোমার বাবাকে। এই উঠো উঠো, অনেক ঘুমাইছো, উঠো দাও। আমার কিন্তু আর সহ্য হচ্ছে না এইসব। ছাড়ো বলছি, উঠো। এই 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 উঠো, উঠো বলছি। কয়টা বাজে? কয়টা বাজে? কয়টা বাজে? হাম দিচ্ছে। ভাব কি নবাবজাদার? কয়টা বাজে আমি শুনি, তুমি বলো কয়টা বাজে? এখন বাজে 6টা 15। সকাল না, এখন সন্ধ্যা 6টা 15। এখন বাজে সন্ধ্যা 6টা 15। উঠো। হ্যাঁ, সারাদিন তো মরার মতো ঘুমাইলা। ঘুমান ছাড়া তো আর কোনো কাজ কাম নাই, খাওয়া দাওয়াও নাই, কিচ্ছু নাই। তুই মারতেছিস কেন আমারে, বাপের চামচা? উঠো। আই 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 উঠো। কত তুমি আমার ছেলেরে মারলা কেন? কেন মারলো তুমি আমার ছেলেরে? এই বেয়াদব, ছেলেরে মারছো কেন? উঠো উঠো উঠো, সন্ধ্যা 6:30 বাজে। উঠো, অনেক হয়েছে। কি কি করতে যাইবা তুমি? এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। কি করতে যাওয়া তুমি? এদিক তাকাও। আমার এই হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি। আচ্ছা আমি কিছু আমি মারবো না, আমি মারবো না, আমি নর্মালি ধরবো। এদিক তাকাও। কি শুরু করছো? সারাদিন ঘুমায় সন্ধ্যাবেলা, এখন তুমি ঘুমার থেকে ডাইকে উঠাইছে। এখন এখন তুমি বাবা এটা কি করতেছিস? এই তুমি দেখেন বাপ ছেলে মারামারি শুরু করছে। আচ্ছা আমার একটু ঝগড়া করার সুযোগ দিবি তুই? তোরে কে বলছে আসতে? যাই হোক, এদিক তাকাও। আচ্ছা সারাদিন ঘুমাইয়া সন্ধ্যা 6:30 ঘুম থেকে ডাইকে উঠেছি কি তোমার আমি খেলতে যাওয়ার জন্য? আমি ঘুরতে যাবো, মানে ঘুরতে নিয়ে যাবো। ফুচকা খাইতে মন চাইছে, ফুচকা খাবো। এই কিসের ঘুম এত? মানে বুঝলাম না আমি, সারাদিন কিসের ঘুম? এই এদিক তাকাও, সারাদিন কিসের ঘুম তোমার? মানে ঘুম থেকে ডাইকা তুলছে কি তোমার সব নাটক দেখার জন্য? আমি মার মার ইচ্ছা মতো মার। ক্যামেরা ওপেন করছি তো আসল রূপ সবাই দেখানোর জন্য। সবাই তো মনে করে তুমি অনেক কেয়ারিং, অনেক ভালো, অনেক ভালো হাজবেন্ড, সেটা দেখানোর জন্য। সবাই ভাবছে আমি অনেক সুখে থাকি। আসলে যে সারাদিন মরার মতো পড়ে পড়ে ঘুমায়, সারাদিন র্যাকেট খেলা, বন্ধু বান্ধব নিয়ে থাকো, সেটা তো সবাই বোঝানো দরকার। তার জন্য আজকে ক্যামেরাটা ওপেন করছি। তোমার কি কোনো সেন্স নাই? তুমি যে দেখতেছো না আজকে ব্লগ করতেছে, আমি এটা ছেড়ে দিব তো সবাইকে দেখাবো আসলে তোমার রূপটা কি। তুমি কি এখন আমায় নিয়ে ফুচকা খাইতে যাবা? বুঝলাম না আমি। এদিক তাকাও। ফুচকা খাইতে নিয়ে যাবা? র্যাকেট খেলতে গেলে কয় টাকা লাগে? নাটক করো, আমি জানি না, আমি জানি না, আমারে শিখাও। শুরুটা করলে কি তুমি? আমি বুঝলাম না তো ব্যাপারটা তোমার। রাতে কি করছো? ঘুমাও নাই? রাতে সারা রাত জেগে বসে বসে ভয়েস ওভার দেই, আমি ভিডিও এডিট করি আমি, আর তুমি বলো রাতে ঘুমাও নাই। এখন কি তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবা? ফুচকা খাইতে নিয়ে যাবা? গাইস এখন আপনারাই বলেন ওরে কি করা উচিত। আর উচিত দেখেন আরেকজন তো আছেই, মাশাআল্লাহ।
এই তোমার ওখানে উঠতে বলছে কি? এখানে আসো। এই তুমি আবার শুলে গেল, উঠো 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 বলছি, উঠো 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 মাসি, উঠো, আমি কাঁদো কুতো দিব। দেখেন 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 অবস্থা দেখেন। এটা কোনো কথা? উঠো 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 উঠো, ক্যামেরা অফ করবো পরে, তুমি উঠো আগে, উঠো, উঠতে বলছি আমি, উঠো উঠো। তোমার কন্ট্রোলার আমার হাতে, আমি কিন্তু টিভি অফ হয়ে যাবে। তুমি এটা কখন নিছো? এটা কখন নিলো তুমি? মাসফির হাত থেকে নিছো না?